আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভীষণ এম্পোরিয়াম কচুক্ষেত শোরুমে। এখানে সকল প্রকার ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আজকে আমরা মেনলি যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো ভীষণের মিনি ওয়াশিং মেশিন। এটি সম্পর্কে আমাদেরকে ধারণা দিবে এখানকার সেলস এক্সিকিউটিভ ভাই শোভন ভাই। তো শোভন ভাই বলেন আপনার সম্পর্কে এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে। আসসালামু আলাইকুম, আমি আদিমুন্নাজির শোভন। আমি এখানকার সেলস এক্সিকিউটিভ, ভীষণ এম্পোরিয়াম কোচক্ষেত, সিরাজ মার্কেট। তো এটা একটা ইলেকট্রনিক্স শোরুম। আমাদের সকল রকম ইলেকট্রনিক্স আইটেম এখানে পাওয়া যায়। আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের শোরুম। তবে আজকে আমরা কথা বলবো এই যে সিঙ্গেল টিউব ওয়াশিং মেশিন সম্পর্কে। আমাদের অনেক ওয়াশিং মেশিন রয়েছে, তার ভিতরে এটা একটা অন্যতম একটা ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের ভিউটা দেখেন। এটা হচ্ছে আমাদের প্লাস্টিক এন্ড ট্রান্সপারেন্ট বডি, খুবই সুন্দর দেখতে এবং ছোট হলেও এটা কাজ কিন্তু অনেকভাবে আপনার এটা কাজ করতে পারবেন। তো এটা আপনার লুকটা আমি দেখাই। ছোট হলেও ভিতরে অনেক জায়গা আছে আমাদের এটা, এবং এটা ড্রাই এবং ওয়াশ। আমাদের আগে যেটা ছিল সেটা হচ্ছে আপনার শুধু ওয়াশ ছিল, বাট আমাদের এটা বর্তমানে ড্রাই সিস্টেমটা অ্যাড করা হয়েছে। তো এটা আপনার 15 মিনিটের একটা টাইম দিতে পারবেন। স্পিনের ক্ষেত্রে আপনার এই বটমটা ইউজ করতে পারবেন। আর এখানে একটা ওয়াটার ইনলেট একটা দেখতে পাচ্ছেন। আপনার পানি যদি আপনি এখানে দিতে চান, সেক্ষেত্রে ওয়াটার ইনলেটের মাধ্যমে আপনার পানিটা আপনার ভিতরে দিতে পারবেন। আর ওয়াশের ক্ষেত্রে এই জিনিসটা আপনি ইউজ করতে পারবেন ড্রাইয়ের ক্ষেত্রে, আর ওয়াশ করবে আপনার ভিতরে এটা। তো শোভন ভাই এটার মধ্যে একসাথে আমি কতটুকু কাপড় ওয়াশ করতে পারবো? আমি কি এটার মধ্যে অনায়াসে 2টা শার্ট অথবা 2টা প্যান্ট কি ওয়াশ করতে পারবো? না, আসলে ব্যাপারটা এরকম না। আপনাদের এটা আমি আগেই বলেছি যে এটা হচ্ছে 3 কেজি, মানে 3 কেজি ওয়াশিং মেশিন। 3 কেজি সমপরিমাণ কাপড় যদি আপনি একসাথে ওয়াশ করতে চান, সেক্ষেত্রে এটা আপনি 3 কেজি সমপরিমাণ কাপড় দিয়ে ওয়াশ করতে পারবেন। 3 কেজি এটা কি ভিজা না শুকনা কাপড়ের ক্ষেত্রে? শুকনা কাপড়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। ভিজা কাপড়ের ক্ষেত্রে 3 কেজি সমপরিমাণ সেটা হবে না। আপনার অবশ্যই কাপড়টা শুকনা হতে হবে, এবং আপনি যখনই এই শুকনা কাপড় 3 কেজি সমপরিমাণ দিবেন, সেক্ষেত্রে আপনার প্যান্ট, জিন্সের প্যান্ট বা যেটাই হোক, আপনার যদি আলাদাভাবে আপনার বিছানার বালিশের কাভার বা আপনার হুল টাইপসের ব্ল্যাঙ্কেট বা চাদর, সবকিছু আপনি এখানে ইজিলি ওয়াশ করতে পারবেন। 3 কেজি বলতে তাহলে আমরা বলতে পারি যে অনায়াসে 2টা শার্ট থেকে 4টা শার্ট এবং প্যান্টের হিসাব করলে 2টা জিন্সের প্যান্ট আমরা অনায়াসে ধুইতে পারবো। জি, অবশ্যই এটা করতে পারবেন। আরেকটা ব্যাপারটা, এটার পজিটিভ দিকটা কি, এটা হচ্ছে আপনার বৈদ্যুতিক খরচটাও কিন্তু কম হবে। আমাদের এই যে এই ডিভাইসটা যেটা দেখছেন, সেটা 220 ওয়াটের, আপনার মাত্র 220 ওয়াট। জি, মাত্র 220 ওয়াট। এবং আপনি যদি একবার ওয়াশ করেন 25 মিনিট বা 15 মিনিট সময় লাগবে। তো সেখানে 15 মিনিট সময় লাগবে। টাইমার দেওয়া আছে না 15 মিনিটের? টাইমারে 15 মিনিটের, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে 15 মিনিটের একটা টাইম দেওয়া আছে। তো এই টাইমের ভিতরে যদি আপনার একবার ওয়াশ করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র 50 পয়সা। জি, আপনি সঠিক শুনেছেন, 50 পয়সা। একটা ওয়াশে মাত্র 50 পয়সা। মাত্র 50 পয়সা। আপনি ওয়াশ এন্ড ড্রাই সহ না শুধু ওয়াশ এন্ড ড্রাই সহ আপনার হচ্ছে মাত্র 50 পয়সা। আপনি যদি প্রতিদিন এটা ইউজ করেন, মাস শেষে আপনার এটা বৈদ্যুতিক খরচ আসবে 25 টাকা। এক মাসে? জি, এক মাসে আপনি 25 টাকা খরচ যদি আমি প্রতিদিন ইউজ করি তাহলে মাসে 25 টাকা আসবে। আপনার 25 টাকা খরচ আসবে। আসলে আমাদের এই সিঙ্গেল টিউব যে ওয়াশিং মেশিনটা আমাদের কাছে আছে, সেটা অনেক মার্কেটে অনেকের কাছেই আছে, কিন্তু আমাদের এটা হচ্ছে নিউ টেকনোলজি, আমাদের কোম্পানি নতুন বের করেছে। এটাতে আপনার বিদ্যুৎটাও যেমন সাশ্রয়ী হবে, এবং আপনার অনেক সুযোগ সুবিধা যেগুলো আপনার পাচ্ছেন এই ছোট্ট একটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে, যে কোনো বাসা বাড়িতে বাচ্চাদের জন্য অথবা ব্যাচেলরদের জন্য এটা অনেক কাজে আসতে পারে। বাচ্চাদের জন্য, ব্যাচেলরদের জন্য এটা তো কাজে আসবেই। তার সাথে আপনি যদি ব্যাচেলর যদি নাও থাকেন, তাও যদি আপনি নর্মাল ইউজের ক্ষেত্রে, সেগুলো আপনি খুব ইজিলি। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলতেন। এটার ওয়ারেন্টি গ্যারান্টি, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা যেহেতু আপনাকে দেখালাম যে এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, তো ভেঙে যাওয়া ছাড়া যদি কোনো
প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা 1 বছর আমরা মোটর এবং পার্টসের, তাই তো? মোটর এবং পার্টসের 1 বছরের ওয়ারেন্টি দেই। আর যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি আমাদের শোরুম। এটা কি আপনাদের শোরুমে নিয়ে আসতে হবে নাকি আমার বাসায় বা অথবা সার্ভিস সেন্টার, কিভাবে সার্ভিসটা দিবেন? আসলে আমাদের এই শোরুম থেকে যদি আপনি যে কোনো প্রোডাক্ট যদি আপনি পারচেজ করেন সেক্ষেত্রে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। যে কোনো সমস্যা আমরা বাসায় আমরা সার্ভিস ম্যানদেরকে পাঠিয়ে দিই এবং সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং আপনার সমস্যার সমাধান করার পরেই আমাদের সার্ভিসম্যান আমাদেরকে জানায় যে আমরা আপনার সমস্যার সমাধান করতে পেরেছি। এটা তো 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন সাথে, 1 বছর পরে যদি আমার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে? 1 বছর পরে যদি আপনার কোনো প্রবলেম হয়, যদি পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার পার্টসের টাকাটা পে করতে হবে। সার্ভিসটা আপনারা দিবেন? আমরা টোটালি ফ্রি আমাদের এই শোরুমের পক্ষ থেকে। আর হোম সার্ভিস দেওয়া হবে, তাই তো? হোম সার্ভিস দেওয়া হবে। তো শোভন ভাই, এখন এটার প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন, এটার প্রাইসটা কত? জি, এটার প্রাইসটা বর্তমানে আমাদের যদি শোরুম থেকে কিনে, আমাদের শোরুমের থেকে কিনলে আপনার এটার প্রাইস পড়বে 5,500 টাকা। 5,000। এটা প্রাইস 5,500 টাকা। জি। এই মুহূর্তে তো কোনো ডিসকাউন্ট নেই? এই মুহূর্তে তো কোনো ডিসকাউন্ট নাই আমাদের। এটা হচ্ছে যে এমআরপি 5,500, এই টাকা দিয়ে আপনি পারচেজ করতে পারবেন। আপনি চাইলে হোম ডেলিভারিও আমরা দিয়ে দিতে পারবো। হোম ডেলিভারিটা কি ফ্রি থাকবে? জি, হোম ডেলিভারি যদি ঢাকার ভিতরে হয় অবশ্যই আপনার আমাদের শোরুম থেকে যতটুকু দূরত্ব যে কস্টটা আসবে সেই কস্টটা আপনাদের দিতে হবে, 1 টাকাও বেশি দিতে হবে। আর এটার সেটিং ব্যাপারে এটা কিভাবে সেটিং করা যাবে? এটা কি সেটিং ব্যাপারটা খুবই ইজি। এখানকার যে একটা পাইপ দিচ্ছে, এটা হচ্ছে একটা ইনলেট, ওয়াটার ইনলেট পাইপ। তো এই জিনিসটা যদি আপনার এই ভিতরে রাখেন এবং এই যে এই কলের যে মাথাটা, এটা আপনার এটাতে পানিটা ঢুকবে? জি, পানির কলের সাথে এটা আপনি সংযোগ করে দিলে আপনার ওয়াটার যতটুকু প্রয়োজন কল ছাড়বে, পানিটা ভিতরে আসবে এবং আপনার রেগুলার ওয়াশে যতটুকু আপনার ডিটারজেন্ট দেওয়া দরকার সেটা আপনার আলাদাভাবে দিতে হবে। ওয়াশ করার সময় তো আমি এটা উঠিয়ে ফেলবো, তাই না? জি, অবশ্যই আপনি এটা ওয়াশ করার সময় উঠিয়ে ফেলবেন এবং ওয়াশ শেষ হয়ে গেলে তখন আমি এটা দিয়ে দিব শুধু ড্রাই করার জন্য, তখন এটা ইউজ করব। এটা ইউজ করবেন এবং এটা আপনার আলাদাভাবে জায়গা দেওয়াই আছে, আপনি বসালে এটা অটোমেটিক বসে যাবে। তখন এখানে শুধু ড্রাইটা হবে? শুধুমাত্র ড্রাই করার জন্য। ড্রাইটা কতটুকু হবে? ড্রাইটা আমরা 70% ড্রাই হবে, মানে কাপড় আপনি চিপে যতটুকু পানি বের করে দিয়ে একটা ওয়াশের মতো হওয়া যায়, কাপড় থেকে পানিটা বের করে দিবে, পরবর্তীতে আপনার ফ্যানের বাতাসে 10-15 মিনিটে শুকিয়ে যাবে। 15 মিনিটের ভিতর খুব শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এটা তো আপনি দেখালেন যে কিভাবে পানিটা, পরিষ্কার পানিটা ঢুকবে, আর এখান থেকে পানিটা, ময়লা পানিটা কিভাবে বের হবে? আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে একটা আউটলেট পাইপ আছে, ড্রেন পাইপ, এটা না? ড্রেন পাইপ, আউটলেট পাইপ। তো এটা থেকে আপনি যখন এটা ওয়াশ করা শেষ হবে তখন হচ্ছে আমি এটা টানলেও আবার একটু বের হবে। তো এখান থেকে ময়লা পানিটা বের হয়ে যাবে? ময়লা পানিটা বের হয়ে যাবে। আচ্ছা। বের করে যাওয়ার পরে যাতে এটা কোনো সমস্যা না হয়, সেই কারণে এখানে একটা সুন্দর একটা সিস্টেম দেওয়া হয়েছে। এই যে এখানে সুন্দর রেখে। তাহলে শোভন ভাই, আপনার শোরুমটা আসলে মিরপুরে কোথায়, অ্যাড্রেসটা সম্পর্কে যদি বলে দিন। শোরুমটা হচ্ছে মিরপুর 14 নম্বর, কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট। আচ্ছা। আমাদের ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন বা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, ওটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আমরা যদি এই ভিডিওর মাধ্যমে আসি তখন কি কিছুটা অনার করবেন না? তখন দামটা আপনারা যদি ভিডিওর মাধ্যমে কেউ এসে থাকেন বা কল দিয়ে থাকেন অবশ্যই আমরা তাকে সম্মান করব। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে শোভন ভাই, আজকে তাহলে আমরা এই মিনি ওয়াশিং মেশিন পর্যন্তই থাকলাম। পরবর্তীতে আমরা অন্য প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে, আপনার সাথে কথা হবে। এই পর্যন্তই থাকি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।